দেখছেন বাজে গেছে এটা মসজিদ আজকে ঢাকা শহর স্বপ্ন আজকে আর 2 ফিটের জন্য স্বপ্নে পানি উঠে নাই। এখন তো আমরা এই যে নদীতে নামবো, এখন এই নদীতে চলে আসছি। উপরে উঠাও, উপরে উঠাও। আছে এটা বাহাদুরি ভাই, বহুত বাহাদুরি। এদিকে তো যাইতে পারবো না, বুঝছো? যা যাবে কোনো তো এই মামা যাইবো, এই মামা 10 আরে আমাকেও না সাইকেল লয়ে যাও, আমরা আসি দুজন। আরে ভাই রে সারা পাওয়া যাবো। হ্যাঁ 30 টাকা লাগবে। কি যে অবস্থা, আজকে ইউটিউবে আপলোড হবে এটা। পুরোটাই সামনে কি যাওয়া যাবে না? ডান পাশটা বেশি হয়ে গেছে, সেই সকালে যাওয়া ছিল পানি। আস্তে আস্তে চলি ভাই। ওই দেখা যায় 10 নম্বর।